আরেকটা দেখি ভাই নক নক এলজি আরেকটা নক নক এলজি ব্র্যান্ডের। এই যে দেখেন বাহ, মানে ডোর খোলা ছাড়া এক্সট্রা কিছু বের করা যাবে। এক্সট্রা ডোর আছে, এই পাশে পুরোটা হচ্ছে নরমাল আর এই পাশে পুরোটা হচ্ছে ডিপ। আপনারা যারা নিতে চান অবশ্যই এটা আরো দোকানে আছে দেখতে আমার পারবেন কাছে। এবং দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই। এটার দাম কেমন যাচ্ছে? এটা আরো আছে নক নক ভাই, মানে নক নক আরো কয়েকটাই আছে আপনার কাছে? এটা ডিসপ্লে সিস্টেম। দামটা বলেন ভাই। এটা দাম যাচ্ছে আপনার হলো এই 1.5 লাখ টাকা। পয়সা পুরো অফার 1,20,000 করে দিলাম। মানে 1,20,000। হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি 7 দিনের। 7 দিনের। হ্যাঁ